22,800 টাকায় চমৎকার একটা ফ্রিজ, আর সারা বাংলাদেশে মাত্র 500 টাকায় ডেলিভারি পেয়ে যাবেন। সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রাঙ্গামাটি থেকে বান্দরবন, 23,850 টাকা। 23,850 আরো টাকা। কিন্তু ধামাকা আছে, ভিডিও জাস্ট কন্টিনিউ করতে থাকে। মাত্র তো আমি তো খেলা মাত্র শুরু করলেন খেলা। আচ্ছা, 24 সালে নতুন নতুন কালার রয়েছে দেখেন। 24 সালে সব সব নতুন দোকানে নতুন কিন্তু কালার। এসব কালার এই কালারটা পাবেন। কিন্তু নতুন আছে, একদম নতুন। আর এই যে এটা মিরর আর এটা তো 3 in 1, শীতের সকালে গরম ভিডিও 22% ডিসকাউন্ট, 22% ডিসকাউন্ট পেয়ে যাবেন। 32,000 টাকা ডিসকাউন্ট কোনটাতে বলেন তাড়াতাড়ি। 33,000 টাকা ভাই, 1,000 টাকা কম বলতেছে। 33,000 টাকা? জি জি, এক ফ্রিজে 33,000 টাকা ডিসকাউন্ট। 33,000 টাকা কমাই দিব। আপনার আশেপাশে যেখানে যে শোরুম আছে অথবা অনলাইনে যে ভিডিও আছে সবগুলা দেখেন, চ্যালেঞ্জ থাকবে ইনশাআল্লাহ। এই পরিমাণ ডিসকাউন্ট কোথাও পাবেন না। ওকে, এই পরিমাণ ডিসকাউন্ট থাকবে আজকের ভিডিওতে। জি, আপনারা যারা ভিডিওটি ক্লিক করেছেন ফ্রিজ কেনার জন্য, আপনারা হয়তো বুঝেই গেছেন যে কি পরিমাণ ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। একটু কন্টিনিউ করে আমাদের সাথে থাকেন। ভাইয়া শুরুতে আপনার লোকেশন একটু বলে দিবেন। আমাদের শপের নাম হলো সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে পেয়ে যাবেন জলের দামে ফলের রস। আর আমাদের লোকেশন হলো ধলপুর বউবাজারের মাথায়, সাইদাবাদ যাত্রাবাড়ি, ঢাকা। ধলপুর বউবাজারের মাথায় আসলে আমাদের শোরুমটা দেখতে পাবেন। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আজকে ভিশনের অনেক অনেক কালেকশন আছে, মানে একদমই নতুন নতুন কালেকশন। আপনাদেরকে কোনটা রেখে কোনটা দেখাবো আমি নিজেই কনফিউজ। শুরুতে আসলে কোনটা দেখবো বলেন? সব সময় ছোট দিয়ে শুরু করি, কারণ বিশেষ করে ছোট ফ্রিজ গুলো একটু চাহিদা বেশি। সব নিত্য প্রয়োজনীয় পণ্য সহ সব প্রোডাক্টের দাম কিন্তু অনেক বেশি, রাইট? এত হাই হওয়ার কারণে এখন একটু মানুষের বাজেটের মধ্যে একটু ছোট ফ্রিজটাই হয় আর কি, ম্যাক্সিমাম ক্ষেত্রে। আচ্ছা আচ্ছা। আর বিশনের ফ্রিজ মানে বাজেটেবল ফ্রিজ পেয়ে যাবেন, 22 থেকে 35 এর মধ্যে ম্যাক্সিমাম ফ্রিজ পেয়ে যাবেন, রাইট? আর আমাদের এই স্টকে সর্বোচ্চ পরিমাণে ফ্রিজ রয়েছে, আমরা সর্বোচ্চ ডিসকাউন্টও দিয়ে দেবো ইনশাআল্লাহ। আচ্ছা, এখন আমরা দেখাবো বিশনের, দেখেন 9 সেফটির একটা ফ্রিজ, খুবই চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন, মানে একদম কি বলে। এছাড়া কিন্তু আমাদের কাছে আরো 2-3টা করে কালার अवेलेबल আছে প্রত্যেকটা ফ্রিজে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা। আর এটার নেট ভলিউম হচ্ছে 142 লিটার, গ্রস ভলিউম হচ্ছে 148 লিটার। বিশনের সবচেয়ে বড় কথা হলো নেট ভলিউম যেটা, ওটা হচ্ছে মডেল BIS 142 লিটার। আচ্ছা, আপনি জাস্ট লিটারটা মনে রাখলে মডেলটা মনে রাখতে পারবেন। ওকে ওকে। আর এটা খুলে দেখাই, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল। এটা ডিপে ওখানে চেম্বার দেয়া আছে। জি জি, ভালো স্পেস রয়েছে। যাদের টুনাটুনি সংসার নিউ মেরিট, তাদের জন্য একটা পারফেক্ট ফ্রিজ, অথবা যারা ব্যাচেলর আছেন বা ফার্মেসিতে নিতে চান তারা এই ফ্রিজটা নিতে পারেন। ওকে, প্রাইস কত আসছে ভাই তাহলে? এটার এমআরপি হচ্ছে 28,500 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 22,800 টাকা। 22,800 টাকায় চমৎকার একটা ফ্রিজ, আর সারা বাংলাদেশে মাত্র 500 টাকায় ডেলিভারি পেয়ে যাবেন। সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রাঙ্গামাটি থেকে বান্দরবন, ঢাকা সিটির বাইরে থেকে যারা নেবেন তারা কুরিয়ার পয়েন্ট পর্যন্ত ডেলিভারিটা পেয়ে যাবেন 500 টাকায়। ঢাকা সিটির বাইরে থেকে যারা নেবেন তারা ঢাকা সিটির মধ্যে থেকে যারা নেবেন তারা হোম ডেলিভারিটা বাসার নিচ পর্যন্ত পেয়ে যাবেন, অনলি ঢাকা সিটির মধ্যে 500 টাকায়। আচ্ছা ভাই, তারপরে কোনটা আছে? এর পরবর্তীতে যারা একটু বড় ফ্রিজ নিতে চায়, 10 সেফটি ফ্রিজ, দেখেন কালারটা দেখেন ভাই, খুবই চমৎকার একটা গ্রাফিক্স দেখেন। আচ্ছা, এটা না ভাইয়া? জি জি, চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন, একদম আই ক্রেসিভ। এটাকে ফ্রিজটা যদিও খাটো, কিন্তু দেখেন ভিতরে জায়গা দেখলে বুঝতে পারবেন আসলে এটা কত। 175 লিটার নেট ভলিউম, 150 লিটার নেট ভলিউম। আচ্ছা, এটার এমআরপি হচ্ছে 29,800 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 23,850 টাকা। 23,850। আরো কিন্তু ধামাকা আছে, ভিডিও জাস্ট কন্টিনিউ করতে থাকে। মাত্র তো আমি তো খেলা শুরু করলেন খেলা। আচ্ছা ওকে, তারপরে কোনটা আছে ভাই? এর পরবর্তী দেখেন 222 লিটারের একটা চমৎকার, মানে এক কালারের মধ্যে যারা সলিড কালার নিতে চান তারা এই ফ্রিজটা নিতে পারেন, খুবই চমৎকার কিন্তু। এটা নেট ভলিউম হচ্ছে 222 লিটার, গ্রস ভলিউম হচ্ছে 229 লিটার। আর ভীষণ প্রত্যেকটা ফ্রিজে 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়েছে, এবং ফাস্ট ফ্রিজিং, মানে খুব দ্রুত ঠান্ডা হয়। আর লো নয়েজ কম্প্রেসার ইউজ করা হয়েছে। আপনার এখন দেখা যায় শীতকাল ফ্যান চলে না, নয়েজটা যদি বেশি হয় কম্প্রেসারের, ঘুমের অসুবিধা হয়, কিন্তু বিশ্বনের ফ্রিজে কিন্তু লো নয়েজ টেকনোলজি ইউজ করা হয়েছে, এই কারণে কম্প্রেসারের শব্দ খুবই কম হয়। আচ্ছা, আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ওয়াট ভোল্টেজ রেঞ্জ রয়েছে 160 থেকে 260, এর মধ্যে যদি থাকে তাহলে আপনার কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করা লাগবে না, তাতে ওই দিক থেকে আপনার 2-3 হাজার টাকা সেভ হয়ে গেল। আচ্ছা, এটা খুলে দেখি। এটা খুলে দেখি কত লিটার হবে? 222 লিটার। দেখেন ভালো স্পেস রয়েছে, অনেক স্পেস আছে ভিতরে। প্রাইসটা কত রাখছেন তাহলে? এটা প্রাইস হচ্ছে 38,400 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 30,700 টাকা। 30,700 টাকা, মাত্র 30,000 টাকা। বাজেটেবল ফ্রিজ দেখেন, এই যে এই যে R600 এ গ্যাস ইউজ করা হয়েছে, এবং ইনভার্টার আর যে এনার্জি সেভিং সেম কথা, মানে সিমিলার ওয়াট। যে আরেকটা জিনিস আপনি মনে করেছেন, অনেকেই বলা যাবে ভিশনের ফ্রিজ ইনভার্টার নাই কেন? ইনভার্টার এই যে এনার্জি সেভিং রয়েছে এই কারণে এটা ইনভার্টার সিমিলার ওয়াট আর কি, সিমিলার, যেমন অগ্নি, আগুন, শিখা, অনল সব সেম সিমিলার। মানে অন্যান্য কোম্পানি যেমন মার্কেটিং করে ইনভার্টার সরাসরি লিখে দিয়ে, কিন্তু ওনারা অর্ডার করতেছে না, এখানে জাস্ট এনার্জি সেভিং লিখে দিয়েছে। জি, আচ্ছা আচ্ছা। 5 স্টার এনার্জি রেটিং ও রয়েছে। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে ভাই কোনটা আছে? এর পরবর্তী আরো অনেক ফ্রিজ আছে, কালেকশনে অনেক আছে। দেখেন যে এগুলো সব 24 সালে নতুন নতুন কালার রয়েছে। দেখেন 24 সালে সব সব নতুন দোকানে নতুন কিন্তু কালার, এসব কালার এই কালারটা পাবেন না। কিন্তু নতুন আসছে, একদমই নতুন। আসছে। আর এই যে এটা মিরর আর এটা 3 তো in 1, এটা তো মনে ফুলে মনে ফুটে রয়েছে, একদম জি। 3D মনে হচ্ছে এটা। এই যে আপনার ড্রেসিং টেবিল লাগবে না ভাই, এক। আর এই যে বাসা নিলে আপনার সৌন্দর্য কিন্তু 2-3 গুণ বৃদ্ধি পাবে। রাইট। আপনার ভিতরটা ফ্রিজ হিসেবে তো ইউজ করতে পারবেন। এটা নেট Okay. ভলিউম 180 লিটার, গ্রস ভলিউম হচ্ছে 202 লিটার। 50 না এটা ভাইয়া? জি। আচ্ছা, এটার এমআরপি হচ্ছে 36,600 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 29,300 টাকা। 29,300 টাকা। এটাও কিন্তু এনার্জি সেভিং দেওয়া আছে। জি, সবগুলো কিন্তু এনার্জি সেভিং পেয়ে যাবেন। আচ্ছা, আর এর পরবর্তীতে 200 লিটার আরেকটা এটা তো আমি প্রথমেই বললাম ভাই, এটা কিন্তু খুবই চমৎকার একটা ফ্রিজ। দেখেন জায়গাটা দেখেন। ওরে বাবা, 200 লিটার, গ্রস ভলিউম 206 লিটার। আচ্ছা আচ্ছা, এটাও 50 একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন। দেশের ম্যাক্সিমাম ফ্রিজ 50 পেয়ে যাবেন। কালারটা কিন্তু খুবই সুন্দর। এটার এমআরপি হচ্ছে 36,900, ডিসকাউন্ট দিয়ে পড়বে 30,100 টাকা। কি বলেন ভাই? 30,100 টাকা। এত সুন্দর ফ্রিজ মাত্র 30,100 টাকা, এটা কি আসলে কল্পনা করা যায় বলেন তো ভাই? আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছেন ভাই আপনারা? যে বিশনের প্রত্যেকটা ফ্রিজে আপনি কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন 10 বছর, স্পেয়ার পার্টস গ্যারান্টি পেয়ে যাবেন 4 বছর, আচ্ছা, ফ্রি হোম সার্ভিস পেয়ে যাবেন 4 বছর, এবং লাইফ টাইম হোম সার্ভিস পাবেন। মানে হোম সার্ভিস তো বাসায় হবে নাকি? বাসায় কোনো হবে। প্রবলেম হলে ফ্রিজ নিয়ে আসতে হবে না আপনার দোকানে? না না, কোনো বাসায় পেয়ে যাবেন, একটা যেখানেই থাকেন। আর যদি অনেক সময় দেখা যায় ফ্যাক্টরিতে নিতে হয়, আর আমি সবসময় বলে থাকি বিশনের ফ্রিজ কেন নেবেন? বাজারে কিন্তু অনেক কোম্পানি ফ্রিজ আছে, সব কোম্পানির ফ্রিজে কিন্তু ভালো, সবগুলো কিন্তু ঠান্ডা হয়। জি। ভীষণ কেন নিবেন? আবার সবগুলো কিন্তু নষ্ট হয়। সবগুলো নষ্ট হয়, এটাও স্বাভাবিক। মানে নষ্ট হতে পারে, এটা স্বাভাবিক ইলেকট্রনিক কম বেশি, জিনিস। হ্যাঁ কম বেশি নষ্ট হয়। ভীষণের ফ্রিজ কিন্তু কম নষ্ট হয় তুলনামূলকভাবে, কারণ আমরা মার্কেটিং এ আছি, আমরা দেখতেছি তুলনামূলক কম নষ্ট হয়। আর তাছাড়া হচ্ছে আরেকটা সার্ভিস, যেটা এটা আপনি সারা বাংলাদেশে সব কোম্পানি ফ্রিজে তন্ন তন্ন করে খুঁজলে কিন্তু এই সার্ভিসটা পাবেন না। যেটা হচ্ছে ধরেন একটা আপনার ফ্রিজটা বাসায় নষ্ট হয়েছে, বাসায় গিয়ে সমস্যা সমাধান না হতে পারে, বিশেষ করে যখন লিকেজ সমস্যা হয়ে যায়, দেখা যায় কোনো একটা পোকা ঢুকে আপনার যে কন্ডেন্সারে লিক করে দিল, হতে পারে, এটা স্বাভাবিক বিষয়। এটা যদি হয়ে যায় অন্য কোম্পানির ক্ষেত্রে আপনাকে সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে। সার্ভিস সেন্টার কিন্তু তাদের খুব লিমিটেড থাকে, বিশেষ করে সদর এলাকাগুলোতে থাকতে পারে, মানে জেলা পর্যায়ে দুই একটা থাকে, হাত ধরেন 6 জেলায় 6টা আছে। সেখানে আপনাকে মফস্বল এলাকায় এখন আপনাকে সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে। দেখা যাবে যাইতে 2,000-3,000 টাকা বা সর্বনিম্ন 1,000 টাকা খরচ আছে, আবার আসতে 1,000 টাকা খরচ। আর আপনার নিজের পারিশ্রম আছে একটা, নিয়ে আসবে। লাইফ সাইকেল কিন্তু 48 ঘন্টা নাই, 24 মানে 2 দিন নাই হয়ে যাবে। কিন্তু ভীষণ নিলে হবে কি, আপনারা যে আপনার সেল সার্ভিসটা ওদের তো বাসায় গিয়ে করে দিবে, পরবর্তীতে যদি বাসায় সমস্যার সমাধান না হয়, ওদের গাড়িতে করে ওরা আপনার ফ্রিজটা নিয়ে যাবে। আচ্ছা, ওরা সমাধান করে আপনাকে ফ্রিজ দিয়ে যাবে। এই যে এই কয়দিন যে আপনি ফ্রিজ ছাড়া থাকবেন নাকি, এই কয়দিন যে ফ্রিজ ছাড়া থাকবেন তাও না, কিন্তু ওরা আপনাকে একটা ব্যাকআপ ফ্রিজ দিয়ে যাবে। ও মানে ইনস্ট্যান্ট একটা সমাধান আপনাকে দিয়ে দেওয়ার একটা ফ্রিজ নিয়ে যাবে। জি জি, মানে আপনাকে আপনার ফ্রিজটা সমস্যা হয়েছে 6 মাস 1 বছর ইউজ করার পরে, এই ফ্রিজটা সে নিয়ে যাবে এবং আপনাকে একটা সেকেন্ড হ্যান্ড ফ্রিজ দিয়ে যাবে, যাতে করে আপনি একদিন ফ্রিজ ছাড়া না থাকতে হয়। জি, এই ফ্রিজ ছাড়া থাকতে হয়। এই সার্ভিসটা শুধুমাত্র প্রাণ আরাফেলের ভীষণে পেয়ে যাবেন, অন্য কোনো কোম্পানিতে পাবেন না। আচ্ছা, এরপর ভাই কোনটা আছে? এই জন্য আমি সাজেস্ট করি অবশ্যই ভীষণ কিনবেন। রাইট। আর আমার কথা যদি বিশ্বাস না হয়, আপনারা অবশ্যই যে কাস্টমার কেয়ারে ফোন দিয়ে দেখেন, দিনে 7 দিন 24 ঘন্টা প্রতিদিন এটা নাম্বারটা খোলা থাকে। আপনি রাত 3টা বাজে উঠেও আপনি ফোন দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। নাম্বারটা আমি একবার বলে দিই, 08000777। এই নাম্বার টোল ফ্রি নাম্বার, এই নাম্বারে ফোন দিতে কোনো টাকা পয়সা লাগে না। এখনই ফোন দিয়ে ভিডিওটা স্কিপ করে বা পজ করে এখনই ফোন দিয়ে দেখেন, আমার কথার কোনো সত্যতা যাচাই করেনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সেম, মানে এই দুটো সেম। এটা হচ্ছে টেম্পার গ্লাস, আর এটা মিরর টেম্পার গ্লাস। মিরর টেম্পার গ্লাস। আচ্ছা, মিরর টেম্পার গ্লাসের এমআরপি 1,000 টাকা বেশি হয়ে থাকে। আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, এটাও কিন্তু ভিতরে অনেক স্পেস, উপরে ডিপ, নিচে নরমাল। জি, ওকে, সেম জাস্ট এটার এমআরপি 1,000 টাকা বেশি। আচ্ছা, এটার এমআরপি হচ্ছে 37,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 30,300 টাকা। 30,300 টাকা। জি, এটা কিন্তু চমৎকার কালার। আচ্ছা, এরপর ভাই কোনটা আছে? এরপরে এই যে আরেকটা চমৎকার কালার, এটাও মিরর ফ্রিজ, কিন্তু এটাও মিরর এটা ফ্রিজ। দেখেন, এই যে দেখেন, একটু বাজেট বাড়াইলে কিন্তু বড় ফ্রিজ কেনা যায়। মানে বিশনের কোনটা থেকে কোনটা কিনবেন, একটু অল্প একটু বাড়াইলে দেখা যায়, মানে আপনার চয়েস করাটা খুব মুশকিল হয়ে যায় আসলে। বাজারে তো খুব বেশি আহামরি এদিক সেদিক হয় না, একটু থেকে একটু বাড়াইলে একটু বড় পাওয়া যায়। জি, যে এটার এমআরপি হচ্ছে 38,400 টাকা, ডিসকাউন্ট দিব 30,700 টাকা। 30,700 টাকা। এটা হচ্ছে যে 217 লিটার। 217 লিটার, 4টা স্পেস পেয়ে যাবেন, 4টা স্পেস থাকবে। জি জি, আচ্ছা, 4টা তাক উপরে, 4টা, যে একটা, দুইটা, তিনটা, আবার এদিকেও দুইটা চেম্বার থাকবে। জি, ওকে, চমৎকার। এরপর ভাই কোনটা আছে? এর পরবর্তীতে এই যে ডিজিটাল যুগের ডিজিটাল ফ্রিজ ভাই, টাচ সিস্টেম ফ্রিজ। দেখেন টাচ সিস্টেম, মানে টাচ সিস্টেম। ওরে ভাই, এটা তো নতুন আসছে নাকি? একদম নতুন আসছে, মানে গত ভিডিওতে ছিল না এটা? জি,
উপরে নরমাল, নিচে ডিপ। আচ্ছা এটা হচ্ছে ড্রয়ার সিস্টেম ডিপ, জি, জি, আপনি চাইলে এগুলো খুলে ইউজ করতে পারবেন। একবার সব ফালাই দিবেন। ভাই আস্তে না, এটা আরএফএল এর প্লাস্টিক ভাই, প্লাস্টিকের রাজা ভাই। ভাই কেটে গেছে বলুন তো না ভাই। ভাই, এটা ভাঙার কোনো চান্স নেই ইনশাআল্লাহ। দেখছেন আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার। মজবুত প্লাস্টিক কিন্তু। অনেক মানে আছে যে ড্রয়ার এগুলো ফ্রিজ জাস্ট এই ট্রেলার দেখাইলাম, পিকচার তো এদিকে কোনো সমস্যা নেই ভাই। আচ্ছা আচ্ছা, অনেক হচ্ছে যে ড্রয়ার ফ্রিজ নিতে ভয় পান যে ফ্রিজ আমি কিভাবে ইউজ করব, কিন্তু এটা আপনারা চাইলে খুলেও ইউজ করতে পারবেন। হ্যাঁ, খুলে ইউজ করতে পারবেন। দেখছেন অনেক স্পেস ভিতরে। মানে বিষয়টা এরকম হয় না ভাই, আমার ফ্রিজটা পছন্দ হয়েছে কালারটা, কিন্তু ড্রয়ার সিস্টেম আমি নিতে পারতেছি না। না না, আপনারা নিতে পারেন। ডয়ার ফ্রিজে কিন্তু অ্যাকচুয়াল ভালো ফ্রিজ এবং দামও কিন্তু ডয়ার ফ্রিজের একটু বেশি হয়ে থাকে। আর যে 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল প্লাস্টিক ইউজ করা হয়েছে, কিন্তু আপনার এই কারণে খাবারের কোনো ধরনের গন্ধ হবে না। আচ্ছা উপরে নরমাল, নিচে ডিপ। জি, চমৎকার। কালারটা কিন্তু খুব আবার চমৎকার। টাচও যদি টাচ, অনেকে ভয় করে যে টাচ যদি নষ্ট হয়ে যায় বা আমরা ফ্রিজটা কিভাবে ইউজ করব, এখানে কিন্তু টাচের কিন্তু 4 বছরের গ্যারান্টি আছে। তাছাড়া টাচ ছাড়াও কিন্তু আপনারা ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারবেন। অন্যান্য কোম্পানিতে দেখা যায় টাচ দিলে ম্যানুয়াল দেয় না, টাচ দেয় না। জি, আচ্ছা এটা কিন্তু দুটোই দিয়ে দিছে। ওকে, এটা প্রাইসটা কত রাখছেন? 41,500 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 33,000 টাকা। 33,000 টাকায় এত চমৎকার ফ্রিজ ভাই, তাও আবার টাচ কন্ট্রোল। টাচ কন্ট্রোল, চমৎকার। আচ্ছা এরপরে ভাই কোনটা আছে? এর পরবর্তীতে দেখেন এই যে বেভারেজ কুলার, যারা রেস্টুরেন্টে অথবা মুদি দোকানে কোমল পানীয় বিক্রি করতে চান, তারা এই ফ্রিজটা নিতে পারেন। খুবই চমৎকার। এখানে লাইট, দুই সাইডে দুটো লাইট পেয়ে যাবেন। আর এই লাইটটা কিন্তু উপরে লাগালে আপনার ডেকোরেশনটা আরো চমৎকার। আচ্ছা লাইটিং সিস্টেম থাকবে। এটা এমআরপি হচ্ছে 56,600 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 45,400 টাকা মাত্র। 45,400 টাকা। এটা দিয়ে 20% ডিসকাউন্ট দেব। 20%? জি, আমরা বলছি আপনি কাছে বলেন না কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন ভাই? যে 20% ডিসকাউন্ট দিয়ে কিন্তু হিসাব করে আসতেছি আমরা সবগুলাই। আর একটু বেশি দেওয়া যায় না ভাই? সবাই তো 20% দেয়। আর শোরুমে এসে দেখে শুনে নিয়ে গেলে এখন তাদের জন্য 22%। 22%? মানে শোরুমে আসলে আবার খুব ভালো লাগে। ওকে, আজকে আপনারা এই যে কি বলে, জি, শীতের সকালে গরম ভিডিও 22% ডিসকাউন্ট। 22% ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, মানে শোরুমে আসলে আমার খুব ভালো লাগে, সবার সাথে মানে পরিচিত হই, কথাবার্তা বলি, তারপরে টাকা 22% দিয়ে দেবো, অসুবিধা নেই। জি অবশ্যই সাইড ব্লক দেখে আসতে বলতে হবে। আচ্ছা, নাহলে কিন্তু 20% দেবো ভাই। আচ্ছা চ্যানেলের নাম বললে 22%। ওকে, এরপর ভাই কোনটা আছে? এরপর আরেকটা চমৎকার দেখেন, গোল্ডেন শেফের ভাই, এত ভালো লাগে ভাই, তাকায় থাকতে মনে থাকে। আচ্ছা এই কালারটা আমি আপনাদেরকে একটু ভাই আমি একটু, জি দেখেন। আচ্ছা এই যে দেখেন কালারটা কিন্তু খুবই চমৎকার, ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন শেপ, তো জি দেখতে খুব চমৎকার লাগছে। ওরে ভাই এটা তো হিউজ স্পেস ভাই ভিতরে। হিউজ স্পেস ভাই। হ্যাঁ 50-50 না? জি 50। এটা মডেল হচ্ছে 262 লিটার, গ্রস ভলিউম হচ্ছে 271 লিটার। আচ্ছা, আর এটা এমআরপি হচ্ছে 42,100 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো মাত্র 33,700 টাকা। দেখেন এত বড় ফ্রিজ মাত্র 33,700 টাকা ভাই এটা আসলে একদম অকল্পনীয় প্রাইস ভাই। তাছাড়া এটার মধ্যে আনঅফিশিয়াল ফ্রিজ না তো ভাই যে প্রাইসগুলো বলতেছেন? না, 100% অফিশিয়াল প্রোডাক্ট, আমরা অনলাইন রেজিস্ট্রেশন করে দেব প্রত্যেকটা প্রোডাক্টেই। এবং আচ্ছা, আচ্ছা। যে অফিশিয়াল প্রোডাক্ট কিভাবে চিনবেন, অনেকে সার্টিফিকেট দেখায়, সার্টিফিকেটের কোনো দরকার না, জাস্ট আপনি সার্টিফিকেট দিয়ে তো আপনি পানি খাবেন না, আপনি জাস্ট এই যে এই জিনিসটা ফলো করবেন। এই যে একটা বারকোড দেখতেছেন, এই একটা বারকোড আর একটা ওয়ারেন্টি কার্ড, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, ঠিক আছে? এই ফ্রিজটা নতুন তো খুলে হয়নি এখন। আচ্ছা এখন সার্টিফিকেট তো সবাই বানাতে পারে, আপনার লেখাপড়া সার্টিফিকেটও কম্পিউটার দোকানে গিয়ে বানিয়ে নিতে পারে, ডুপ্লিকেট বিষয়টা হচ্ছে ওরকম। আপনারা কিভাবে চিনবেন? এই যে এটা কিন্তু বানাতে পারবে না কিভাবে, এই একটা বারকোড, এই বারকোড। আচ্ছা এটা বানানো কখনো পসিবল না? না না না, এটা তো এই সেম দেখে নেবেন, তাহলে আপনি 100% জেনুইন প্রোডাক্ট পাবেন, প্লাস অনলাইন রেজিস্ট্রেশন করে নেবেন। আচ্ছা আচ্ছা, অনলাইন রেজিস্ট্রেশন কোনোভাবেই আনঅফিশিয়াল প্রোডাক্টে সম্ভব না। ওকে, আর অ্যাকচুয়াল রিয়েল কথা বলতে কি, আনঅফিশিয়াল কোনো প্রোডাক্ট হয় না। আরেকটা প্রোডাক্ট হয় সেটাতে ফিজিক্যালি ড্যামেজ থাকে, দেখেন এখান দিয়ে গর্ত হয়ে যায়, দেখা যায় কোনা গর্ত হয়ে যায়, বা এই যে গ্লাস ভাঙা থাকে, ওগুলাকে ফিজিমাল বলে, ঠিক আছে? আচ্ছা ওগুলাতে কোনো গ্যারান্টি কার্ডই থাকে না, গ্যারান্টি থাকে। গ্যারান্টি কার্ড থাকে না। তারপরে আপনার সার্ভিস যাতে পাইতে সুবিধা হয়, কারণ আপনি বারকোডটা মিলাই নেবেন, বারকোডটা মিলাই নিলে আর অনলাইন রেজিস্ট্রেশন করে নিলে তো দুটো সুবিধা, আমি সব ভিডিওতে বলি। একটা হচ্ছে আপনার অথরাইজড প্রোডাক্ট, এটা তো পেয়ে গেলেন, আর দ্বিতীয় হচ্ছে আপনার ওই ওয়ারেন্টি কার্ডটা যদি এনি হাউ মিসিং হয়ে যায়, তাহলে কিন্তু আপনি সার্ভিসটা 100% পেয়ে যাবেন। জি, এর পরবর্তীতে আরো ধামাকা আছে, একটা ফ্রিজে কিন্তু 33,000 টাকা কমাই দেবো। এক ফ্রিজে 33,000 টাকা? জি জি, ভিডিও কন্টিনিউ করতে থাকেন, দেখতে থাকেন শুধু। আচ্ছা প্রিয় দর্শক, আজকে আপনারা যারা ফ্রিজ কিনবেন এই ভিডিও থেকে, আপনারা নিশ্চিত অনেক টাকা জিতে যাবেন, অনেক টাকা জিতে যাবেন। এর পরবর্তীতে 240 লিটার একটা চমৎকার গ্রাফিক্স দেখছেন। আচ্ছা এটাও চমৎকার একটা গ্রাফিক্স, বাগ এটা ভাই পুরো বাগের। আচ্ছা এটা উপরে ডিপ, নিচে নরমাল। নিচে নরমাল। এটার এমআরপি হচ্ছে 39,400 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 31,500 টাকা। 31,500 টাকা? জি। আচ্ছা এরপর ভাইয়া এই যে
এটা কি টাচ কন্ট্রোল নাকি ভাই? না, টাচ কন্ট্রোল ডিজাইন করছে, ডিজাইন করছে। জি আচ্ছা, চমৎকার ডিজাইনটা। 305 লিটারের গ্লাস ডোর এটা দেখেন, খুবই চমৎকার। স্পেস দেখেন, স্পেস তো অনেক স্পেস ভাই, পুরো দুইটা করে ঢুকে যাবে একদম। জি জি, যারা বড় সরো ফ্রিজ নিতে চান তারা এই ফ্রিজগুলো নিতে পারেন। এটার এমআরপি হচ্ছে 46,100 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 37,000 টাকা। 37,000 টাকা। জি জি। আচ্ছা, এরপর ভাই এই যে এটা সেম সাইজ, এটা হলো মিরর, এটা হলো গ্লাস ডোর। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে উপরে ডিপ, সেম এটার মতো সেম উপরে ডিপ। ডেকোরেশনটা দেখেন, ডেকোরেশনটা খুবই চমৎকার, কিন্তু খুবই চমৎকার করছে, রাইট। এই ডেকোরেশন কোনো কোম্পানিতে পাবেন না। এটার এমআরপি হচ্ছে 47,100 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো মাত্র 37,700 টাকা। 37,700 টাকা। জি। আচ্ছা, এরপরে ভাই কোনটা আছে? এর পরবর্তীতে যারা ডয়ার সিস্টেমের মধ্যে একটু বড় সরো ফ্রিজ দিতে চান তারা এই ফ্রিজটা নিতে পারেন। দেখেন অনেক বড় ডয়ার পেয়ে যাবেন। কালারটা দেখছেন, কালারটা অনেক খুব space। এই দেখেন অনেক স্পেস, রাইট। একটাতে মাছ, একটাতে মুরগি, একটাতে ইলিশ মাছ, আর একটাতে গরু, আলাদা আলাদা ভাবে রাখতে পারবেন। আচ্ছা, চেম্বার গুলো কিন্তু খুব চমৎকার ভাবে দেয়া আছে। জি, এটার এমআরপি হচ্ছে 51,900 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো মাত্র 41,500 টাকা। 330 লিটার এটা। জি, 330 লিটার আর 345 লিটার। আচ্ছা, আর 500 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবেন, সারা বাংলাদেশে। এটা নেন 500, এটা নেন 500, যেটা নেন 500, সব এটা 500। বড় এটা নিলেও 500 ভাই, সব 500। আচ্ছা, ওকে। এর পরবর্তীতে দেখেন, যারা ডিপ কিনবেন না নরমাল কিনবেন চিন্তা করতেছেন, তাদের জন্য এই কম্বো, মানে ডিপ নরমালে কম্বো। দেখেন ডিপ কিন্তু লাগবে না, এত বড় ডিপ কোনো কোম্পানিতে পাবেন না ভাই, চ্যালেঞ্জ করে। মানে আলাদা কোনো ডিপ আপনারা কিনতে মানে কিনার কোনো প্রয়োজনই নাই, আর এত বড় ডিপ কোনো কোম্পানিতে কোনো কোম্পানিতে পাবেন না, রাইট। বিশাল বড় সবচেয়ে একটা বড় ডিপ, মানে আমার আচ্ছা। দেখা, আমি কিন্তু অনেক কোম্পানি ফ্রিজ দেখছি, এত বড় ডিপ ভাই আর দেখিনি। তাদের ডিপ দরকার বড়, তারা এই ফ্রিজটা নিতে পারে। আচ্ছা, এটার নেট ভলিউম হচ্ছে 356 লিটার, গ্রস ভলিউম 375 লিটার। এটার এমআরপি হচ্ছে 52,900 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 42,300 টাকা। 42,300 টাকা। জি। আর যারা এসে নিয়ে যাবেন, আপনারা হিসাব করবেন রানিং এমআরপি থেকে দেখে, এমআরপি থেকে 22% দিয়ে যে টাকা হয় ওই টাকা দিয়ে ফ্রিজ নিয়ে যাবেন। অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে। আচ্ছা, 32,000 টাকা ডিসকাউন্ট কোনটাতে বলেন তাড়াতাড়ি? 33,000 টাকা ভাই, 1,000 টাকা কম বলতেছে। 33,000 টাকা? জি জি, এক ফ্রিজে 33,000 টাকা ডিসকাউন্ট। 33,000 টাকা কমাই দিব। দেখেন, আচ্ছা, কোনটা এটা ভাই? এই যে ভাই দেখেন, ও ডাবল ডোর ভাই, ডাবল ডোর। হ্যাঁ, টোটালি নন ফ্রস্ট, এক ফোঁটা বরফ জমবে না, সম্পূর্ণ টাচ কন্ট্রোল, আর ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে বিদ্যুৎ বিল খুবই কম আসে। কত আসতে পারে এটাতে ভাই? অনেকে ফ্রিজ ডাবল ডোর ফ্রিজ নিতে চায়, ভাবে যে বিদ্যুৎ বেশি আসবে কি? না না, এরকম বেশি আসবে না, সর্বোচ্চ 150 থেকে 200 টাকা। সর্বোচ্চ 150 থেকে 200 টাকা। বলে একটা ফিক্সড করে দিচ্ছে না কেন? ফিক্সড করে দিচ্ছে না এই জন্যই, কারো ইউনিট 6 টাকা, কারো ইউনিট 60 টাকা, কারো 10 টাকা, 12 টাকা, যাদের 14 টাকা ইউনিট তাদের হয়তো 200-250 টাকাও আসতে পারে। এই জন্যই আমরা এরকম এখানে একটা ওয়াটার চেম্বার দেয়া আছে। জি, আপনি পানি খাওয়ার জন্য বারবার ফ্রিজটা খুলতে হবে না। আচ্ছা, এটা হচ্ছে এটা নরমাল আর ওটা ডিপ। যেটা পুরোটা ডিপ। আচ্ছা, অনেক বড়, 566 লিটার একটা ফ্রিজ, আর গ্রস ভলিউম হচ্ছে 613 লিটার। আচ্ছা আচ্ছা, এটার এমআরপি ছিল 99,900 টাকা, কিন্তু এই জানুয়ারি মাস মানে প্রথম বছরের শুরুতে এবং শেষ অফার, শুরু এবং শেষ অফার, কিন্তু এই অফার যদি আপনার ফ্রিজটা নিতে না পারেন, আপনারা কিন্তু এই সুযোগটা মিস করবেন। আচ্ছা, কত রাখছেন প্রাইস তাহলে? মাত্র 67,000 টাকা। 67,000 টাকায় ভাই? 67,000 টাকা এত বড় ফ্রিজ, ডাবল ডোর ফ্রিজ, মানে আর কোয়ালিটিতে কিন্তু নো কম্প্রোমাইজ। 67,000 টাকায় তো ভাই আমরা হচ্ছে আগে ডাবল সিঙ্গেল ডোর ফ্রিজ পাইতাম। জি জি, সিঙ্গেল ডোরের দামে ডাবল ডোর দিয়ে দেবো আজকে। সিঙ্গেল ডোরের দামে ডাবল ডোর? ডাবল ডোর দিয়ে দেবো। আপনার হাটের মতোই স্বপ্নের ফ্রিজ, অনেকে স্বপ্ন থাকে একটা ডাবল ডোর ফ্রিজ কিনবো, কিন্তু বাজেটের কারণে হয়ে থাকে না, তাদের স্বপ্ন পূরণ করার জন্য আজকের এই ভিডিও। মানে তাহলে বলা যায় স্বপ্ন পূরণ ভিডিও নাকি? জি জি, স্বপ্ন পূরণের ভিডিওটা। আচ্ছা আচ্ছা, আর যারা আমাদের প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আসলে তারা খুব কষ্ট করেন, তাদের রেমিটেড যোদ্ধা আসলে, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আপনাদের দেশের অর্থনীতি সচল রাখার জন্য আপনারা খুব কষ্ট করতেছেন, তো ওই জন্য আপনাদেরকে অনারিয়াম একটা ডিসকাউন্ট দিয়ে দেবো। মানে আপনার তো ডিসকাউন্ট এটা পাইকারি দামে দিয়েই দিচ্ছি, তারপরেও যেহেতু আপনারা নক করবেন, আপনাদের সম্মানার্থে সামান্য কিছু হলেও যতটুকু সম্ভব ইনশাআল্লাহ কমায় রাখবো। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, মানে প্রবাসী ভাইদের জন্য এটা এক্সট্রা ফ্যাসিলিটিস। হ্যাঁ জি, শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য, যারা প্রবাস থেকে নক করবেন আমাকে, তাদের জন্য। জি ওকে ভাই, আমরা তো আজকে অনেক ফ্রিজ নিয়ে কথা বললাম, এগুলো তো অনলাইন থেকে মাত্র 500 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে দিবেন? সারা বাংলাদেশে। যারা শপে এসে পারচেজ করবে লোকেশন একটু বলে দিবেন। আমাদের লোকেশন হলো ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ যাত্রাবাড়ি, ঢাকা। সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখানে জলের দামে ফলরস পেয়ে যাবেন। ধন্যবাদ। ওকে।